হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? তো কয়েকদিন আগে কাজের সূত্রে আমি গেছিলাম একটু রবীন্দ্র সদনে। তো সন্ধেবেলায় ফেরার সময় প্রচণ্ড খিদে পাচ্ছিল, তো তাই ভাবলাম একটুখানি কিছু খাওয়া যাক। তো দেখলাম ঠিক রবীন্দ্র সদনের মেট্রো গেটের সামনে, মানে একদম হলদিরামের ঠিক উল্টো দিকে একটা মোমোর ঠেলা বসে। দেখতে পাচ্ছ এই যে এক্সাইডের একদম সামনেই। তো মোমোর ঠেলাটার সামনে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, আর সেই ভিড় দেখে আমিও চলে গেলাম মোমো খেতে। দেখতে পাচ্ছ এক প্লেট মোমো জাস্ট নিয়ে নিয়েছি। তো মোমোটা ট্রাই করলাম। তো মোমোর সাথে দিয়েছিল গ্রিন চাটনি, আর তার সাথে মোমোর চাটনি ছিল একটা রেড কালারের। তো গ্রিন চাটনিতে ডুবিয়ে দেখতে পাচ্ছ ভেতরের যে স্টাফিংটা, চিকেনের স্টাফিংটা কিন্তু বেশ ভালোই ছিল, বেশ ভরে ভরে চিকেন দেওয়া ছিল। কিন্তু ওপরের যে মোমো শিটটা সেটা কিন্তু বেশ মোটা ছিল। তো টেস্ট করার জন্যে দেখতে পাচ্ছ এরকম চাটনিতে ডুবিয়ে জাস্ট একটা বাইট নিলাম, কিন্তু আমার অতটা ভালো লাগলো না। মানে যতটা আমি ভেবেছিলাম ভিড় দেখে যে মোমোটা একটা দারুণ লেভেলের টেস্টি হবে, ততটা কিন্তু আমার ভালো লাগেনি। আর স্যুপটাও আমার মোটামুটিই লেগেছে। তো তোমরা এখান থেকে ট্রাই করেছো কি না আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে পারো। একদম রবীন্দ্র সদনের মেট্রো গেটের সামনে হলদিরামের ঠিক উল্টো দিকে। আর এরকম মোমো জাস্ট এক প্লেট সাটিয়ে বাড়ি চলে এলাম, কিন্তু মোমোটা আমার ঠিকঠাক মানে মোটামুটি লেগেছে, খুব যে একদম আহামরি সেরকম লাগেনি। তো যাই হোক, তোমরা যদি এখান থেকে মোমো ট্রাই করতে চাও অবশ্যই গিয়ে ট্রাই করতে পারো। এক প্লেটের মোমোর দাম ছিল 50 টাকা, যার মধ্যে 5 পিস মোমো ছিল, মানে পার মোমো 10 টাকা করে। এটা আমার একদমই ভ্যালু ফর মানি মনে হয়নি, যদিও এটা আমার একদম নিজস্ব পারসেপশন। যাই হোক, মোমো টোমো খাওয়া কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এখন চললাম।